नमस्कार बंधुरा आमी सुमी दे आमादेर बांगाली रान्नाघरे आपनादेर स्वागत। आज आमी आपनादेर जोन्नो निये एसेछि घरोया चिकेन पैटिस। दोकानेर मतो पैटिस आमी परे देखाबो। आजके प्रथम शुरू करलाम घरोया चिकेन पैटिस। घरोया चिकेन पैटिस करते आमार की की लागछे ना, एखाने आमी दो कप मयदा निয়েছি, माने 1 कप इक्वल टू 100 ग्राम, ताहले 2 कप इक्वल टू 200 ग्राम। और निয়েছি 20 ग्राम, छोटो एरकम समस्त चामच थाके तार थेके निते पारबेन, ताहले 2 कप और 20 ग्राम, ठीक आछे। और निয়েছি 50 ग्राम अয়েল, भेजिटेबल अয়েল, নিয়েছি 100 টক দই। চিকেনের পুর কিভাবে করে ইন্দ্রজিৎদের রেসিপি দেখে নেবেন, আমাদের বাঙালি রান্নাঘরে আছে। আমি আজকে ডোটাকে বেশি জোর দিচ্ছি, কারণ প্যাটিসটা কি করে করতে হয় সেটাই দেখাবার জন্য, চিকেনের পুরটার ওপর নয়। পুরটা আপনারা দেখে নেবেন। আর লাগবে বেকিং পাউডার, 5 গ্রাম মতো বেকিং পাউডার লাগবে, মানে 1 টিস্পুন মতো বেকিং পাউডার লাগবে। আর লাগবে একটা ডিম লাগবে। আরেকটা ডিম আমি রেখে দিয়েছি, ব্রাশ করব শুধু ইয়র্কটা দিয়ে, মানে কুসুমটা দিয়ে, সেই জন্য দুটো ডিম রেখে দিয়েছি। আর মাখন লাগবে 50 গ্রাম, এখান থেকে আমি 50 হাফ কেটে নেব। আপনারা জানেন এটা 100 গ্রামের মাখন, এখান থেকে সমান করে 50 গ্রাম কেটে নেব। এইবার আমি শুরু করি তাহলে। তা প্রথমে আমি দেব মাখনটা আমি সমানভাবে কেটে নেব। দেখুন একদম সমান করে কেটে দিয়েছি 50 গ্রাম মাখন। আচ্ছা, মাখনটাকে প্রথমে আমি মাখনটাকে আমি গলিয়ে নিলাম। এবার এতে দেব আমি তেল। তার সাথেই দেব, আচ্ছা তেলটা একবার করে নিই। এবার দেব আমি একটা ডিম। এবার দেব 50 গ্রাম, এই 100 গ্রাম টক দই।
এবার এটা আমার তৈরি করা হয়ে গেল। এটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। এবার ময়দাটাকে মাখার জন্য আমার কি করতে হবে, আমি সবসময় বলি ময়দাটা চেলে নেবেন, চেলে তো নেবেনই, তার সাথে বেকিং পাউডারটা দেবেন, তাহলে বেকিং পাউডারটা পুরোটা এক জায়গায় পড়বে। আমি 1 টিস্পুন নেব। আমি এটা দিয়ে মাপ দেখালাম না, ওটা দিয়েই দেখাই, তাহলে আপনাদের সুবিধে হবে। বাড়িতে এইগুলো না থাকলে একটা সেট কিনে নেবেন। এখানে দেখুন 1 টেবিল স্পুন দেওয়া আছে। এরকম করে কেটে নিতে হয়, এরকম করে কেটে নেবেন, তাহলে একদম প্রপার পেয়ে যাবেন। এবার এটা এর সাথে দিয়ে দেবেন। আমাকে টিস্পুন দিতে হলে দুবার দিতে হতো আর উঁচু নিচু হয়ে যেত, সেই জন্যে 1 টেবিল স্পুন একদম মেপে কেটে কেটে দিলাম। এবার এটাকে এরকম করে ছেঁকে নিলে বেকিং পাউডারটা পুরো ময়দার মধ্যে সব জায়গায় মিশে যাবে, আর তা নাহলে একটা জায়গায় থোক হয়ে থাকে। এই ডোটাকে দেখাবার জন্যই আজকে মেনলি আসা। এবার এটাকে মাখতে হবে এটা দিয়ে। মাখাটা দেখবেন বারবার একটু একটু দিয়ে মাখবো, এটা না পাতলা হবে না মোটা হবে। মোটা মানে বেশি গাঢ় হবে না, শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এটা মাখতে মাখতে বলে দিই, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাদের বাঙালি রান্নাঘর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বটনে ক্লিক করবেন, তাহলে আমাদের সমস্ত রেসিপির আপডেট আপনার ফোনের নোটিফিকেশনে পৌঁছে যাবে। অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে এখানে ময়দা আছে 200 গ্রাম 20, মানে 220 গ্রাম। 1 কাপ ইকাল টু 100 গ্রাম, 2 কাপ ইকাল টু 200 গ্রাম। আর ওই যে ছোট চামচ, এই চামচ হচ্ছে আপনার 20 গ্রাম। আর যাদের বাড়িতে মেজারমেন্ট মেশিনটা আছে তাদের তো অসুবিধা নেই, মেপে নেবেন। আমি ইলেকট্রিক বিটারে ওটাকে করলাম, আপনারা ইচ্ছে করলে হাতেও করতে পারেন, যেটা সুবিধে। ও ওইদিকে বলে রাখি, আমি ওটিজিটা 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিট প্রি হিট করতে দিয়ে এসেছি। আপনারা যারা মাইক্রো ওভেনে করবেন তারা মাইক্রো ওভেনে
15 থেকে 20 মিনিট প্রিহিট বসিয়ে দেবেন। দেওয়ার পর প্যাটিসটা ঢোকাবেন, মানে এটা বানিয়ে ঢোকাতে হবে। তারপরে 180 ডিগ্রিতে 35 থেকে 40 মিনিট আপনার লাগবে ওটিজিতে। মাইক্রোওভেনে আর একটু কম লাগবে, 20 থেকে 25 মিনিটসে হয়ে যাওয়ার কথা। এবার এটা মুড়ে আপনারা ক্লিন পেপার যদি বাড়িতে থাকে তো ভালো, তাই এটা মুড়ে বা টিফিন বক্সে ফ্রিজে রেখে দেবেন আধ ঘন্টা মতো। 10 থেকে, আমার যেহেতু এটা 2 কাপ সেহেতু 15 মিনিটস রাখবো, তা নাহলে বেশি হলে আধ ঘন্টা, আর কম হলে মিনিমাম 10 থেকে 15 মিনিট ফ্রিজে রেখে দেবেন ঢাকা অবস্থায়, বা ক্লিনিং পেপার দিলে। দেখাচ্ছি আমি আপনাকে, এই ক্লিনিং পেপার র্যাপ, ক্লিনিং র্যাপ দেখবেন, এটা দিয়ে মুড়ে ফ্রিজে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন। আর এটা যদি নাও থাকে, বাড়িতে তো ভিজে কাপড় আছে, ভিজে কাপড় দিয়ে মেখে আপনারা ওটা 15 মিনিটস ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবেন। তাহলে আমি 15 মিনিটস বাদে ফিরে আসছি। 15 মিনিট বাদে আমি ফিরে এলাম। এইবার ক্লিনিং পেপারটাকে আমি খুলে দেব, দিয়ে দেখুন কত নরম হয়ে গেছে। এরকম করে মেখে নেব। আর একটু বড় হবে। দেখুন একটা লেচি নিলাম। এটা আপনারা তেল দিয়েও করতে পারেন, বা ঘি দিয়েও করতে পারেন, অথবা শুকনো ময়দা দিয়েও করতে পারেন।
এটা মেঝেতে করলে আরও ভালো হতো, আর একটু বড় করা যেত। যাই হোক, এবার এরকম একটা সেন্টারে বসাবেন, ঢাকা নেবেন বা এর থেকে বড়ও নিতে পারেন, দিয়ে এটাকে একটু চাপ দেবেন। এবার এরকম একটা কোনো পেপার নেবেন বা স্কেল নেবেন, নিয়ে এটাকে সেন্টার করবেন। দেখিয়ে দিই একটা। দেখছেন, এরকম করে কাটলাম। আপনারা যেরকম ইচ্ছা ডিজাইন দেবেন, আমার মতো ডিজাইন দিতে হবে তার কোনো মানে নেই। এবার এটাকে উল্টে দেবেন, দিয়ে এটার সাথে এটা মিশিয়ে দেবেন। এরকম খুব করলেন। এরকম খুব করলেন। এবার চিকেনগুলো এর মধ্যে পুরে দিলেন। ডিজাইন আপনার যেরকম খুশি আপনি সেরকম করবেন।
এইবার যে আমি ডিমটা বলেছিলাম, স্পুন কোথায় গেল? এর ইয়েলো অংশটা নিলাম। এবার এটা দিয়ে এগুলো ব্রাশ করে দেবেন, সিম্পল ব্রাশ। টেস্টি, হেলদি আর পুরো একটা মিল হয়ে যাচ্ছে। টিফিনে দেবেন, দুপুরে মিল না খেয়ে এটা খাবে। এবার ওটিজিতে যেতে হবে। আমার প্রিহিট হয়ে গেছে। আমি এবার ট্রেটা বার করব। এই ট্রেটার উপরে আমি বসাবো। ওয়ান 180-তে আমি 45 মিনিটস দিলাম। এবার বাকিগুলো করি। 35 মিনিটস বাদে আবার ফিরে আসছি। আমার প্যাটিস হয়ে গেছে। এবার এটা নামাবো। একটা মাছের শেপ দিয়েছি, আরেকটা আগেরটা মাছেরটা আরেকটু হবে। তাহলে এবার এটা আমি নামিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তাহলে আজ আসি। নমস্কার।